হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিচেন অফ যমুনা। আশা রাখছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে বাটার চিকেন। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় আর আকর্ষণীয় বন্ধুরা। এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও একেবারে অসাধারণ। এক কথায় অসাধারণ। খাবেন আর আঙুল শুধু চেটে পুটে খাবেন, আঙুল শুধু চেটে পুটে খাবেন। এটা রুটি, ভাত, পরোটা, পোলাও এগুলোর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, একেবারে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া, শুকনো ঝাল আর লবণ আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন বন্ধুরা। ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। আরও এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা আধা চা চামচ আদা বাটা, আরও দিব আধা চা চামচ রসুন বাটা। তো এখন এই সবগুলো মশলা চিকেনের সাথে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো 20 মিনিটের জন্য। বন্ধুরা চাইলে এখানে আপনারা লেবুর রস ইউজ করতে পারেন, তাহলেও একটা ভালো ফ্লেভার আসবে। আর জিরা গুঁড়াও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু জিরা গুঁড়া পরে মশলার সাথে ভেজে অ্যাড করব, সেজন্য আর এখানে দিলাম না। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায় বন্ধুরা। আর এটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল অল্প একটু, আর দিয়ে দেবো একটু বাটার। তাহলে কি হবে, বাটারের যে ফ্লেভারটা থাকবে সেটা এর সাথে অ্যাড হয়ে যাবে। বাটারটা একটু মেল্ট করে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু পুরোটাই বাটার দিয়ে তৈরি করতে পারেন। তো যেহেতু এর সাথে আরও পরে আমি বাটার অ্যাড করব, সেই জন্য এখানে আর পুরোটা আমি বাটার দিলাম না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভেজে নিব। খুব যে ব্রাউন কালার করে ভাজতে হবে তা কিন্তু না, জাস্ট পেঁয়াজের যে একটা গন্ধ থাকে হালকা, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই ভেজে নিব। আর এই বাটার চিকেনটা কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দিলাম বন্ধুরা হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। খেতে একবারে রেস্টুরেন্টের মতো লাগবে। বাসায় তৈরি করে নেবেন বন্ধুরা, দেখবেন খেতে খুব খুব মজা লাগছে এবং ফ্যামিলি মেম্বার্সরা বলবে যে আবারও তৈরি করেন এটা। তো এটা একটু হালকা ভেজে নিলাম বন্ধুরা। এখন এর সাথে আমি আরও অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। আর এক্ষেত্রে কিন্তু এসে আমি আর টেনে দিলাম না। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দুই টুকরা হচ্ছে দারচিনি, একটা তেজপাতা টুকরা করে দিলাম। দিয়ে দিব 5-6টা লবঙ্গ। এগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব যাতে এর থেকে একটা সুন্দর স্মেল বের হয়। এখন দিয়ে দিলাম কাজু বাদাম 15-16টা। কাজু বাদামটা কিন্তু অবশ্যই দিবেন, এই বাদামের ফ্লেভারটা কিন্তু এর ভিতর লাগবে বাটার চিকেন তৈরি করতে গেলে। দিয়ে দিচ্ছি বন্ধুরা আস্ত জিরা। যদি আপনারা জিরা গুঁড়া ফার্স্টে চিকেনের সাথে ম্যারিনেট করে নেন তাহলে কিন্তু এই আস্ত জিরাটা আর দেওয়া লাগবে না। আমি যেহেতু ওখানে জিরা গুঁড়া দিইনি, সেজন্য এখানে মশলার সাথে আর কি ভেজে নিচ্ছি এই আস্ত জিরাটা। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, আরও দিয়ে দেবো 5-6টা বড় বড় টমেটো, পাকা টমেটো। এরকম বেশি পরিমাণেই কিন্তু দিতে হবে বন্ধুরা, বেশি করে পাকা টমেটো দিবেন এরকম, আর সেটা বুঝেই মশলা অ্যাড করবেন। তো এটা এখন উল্টে পাল্টে একটু লবণ দিলাম আমি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা যাতে লবণ প্রত্যেকটার গায়ে লাগে। আর লবণ লেগে গেলে তখন আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে, এর থেকে জলও ছেড়ে দিবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বন্ধুরা, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটা সিদ্ধ হতে 5 মিনিট মতো টাইম লাগবে, 5 থেকে 6 মিনিট লাগতে পারে, আপনাদের চুলার জালের পরে ডিপেন্ড করবে। তবে এই ক্ষেত্রে কিন্তু খুব হাই ফ্লেম করবেন না চুলার।
মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে দিবেন। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে তৈরি করতে হবে। আমি একটু গেলে গেলে দিচ্ছি এগুলো। চাইলে আপনারা এখানে একটু জল ইউজ করে গেলে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি একটু জল, অল্প একটু জল অ্যাড করে দিলাম এর সাথে। বেশি জল দিলে কিন্তু মশলাটা যখন ব্লেন্ড করা হবে তখন অসুবিধা হবে, ব্লেন্ডটা ঠিকমতো হবে না। তো এই জন্য কম জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। তো এটা সিদ্ধ করে নিয়েছি, এখন এটা আমি ঠান্ডা করে নিব। আর বাইরে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, এই সময় বাটার চিকেন, আহা হা হা। বন্ধুরা এখন প্যানে আমি আবারও তেল দিয়ে দিলাম। আর এখন যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো ফ্রাই করার পালা। এখানে একটু বাটার অ্যাড করে দিচ্ছি। চিকেন যেহেতু এখানে ফ্রাই করব, তো চিকেনের ভিতর যাতে এই বাটারের ফ্লেভারটা অ্যাড হয়ে যায় সেই জন্য 1 চা চামচ আমি বাটার অ্যাড করে দিলাম। তো এটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা। আর এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম 20 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। এখন একটু এপিট ওপিট উল্টে এগুলো খুব ভালো করে ফ্রাই করে নিব। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিমটি ইউজ করতে পারেন বা খুন্তি দিয়েও দিতে পারেন। তো এভাবে সবগুলো চিকেন আমি প্যানে সাজিয়ে দিব আর একবারেই সবগুলো দিয়ে ফ্রাই করে নেব। যেহেতু ছোট ছোট, তো এগুলো একবারেই ধরে যাবে। আর এগুলো দিয়ে আপনি কিন্তু উল্টে পাল্টে দিবেন না, এক পিঠ হয়ে গেলে তারপর উল্টাবেন। এত ওলট পালট করার কোনো প্রয়োজন নাই। যেভাবে আমরা মাছ ভাজি, এক পিঠ হয়ে গেলে তারপর অন্য পিঠ উল্টে দিই, ঠিক সেইভাবেই ভাজতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি চিমটি দিয়ে উল্টে দিচ্ছি। আর এগুলো একটু পোড়া পোড়া করেই ভাজবেন যাতে একটা স্মোকি ফ্লেভার আসে ভিতরে, তাহলেই কিন্তু ভালো লাগবে। তো এভাবে আমি সবগুলো বন্ধুরা উল্টে দেব। তো এই চিমটি দিয়ে উল্টিয়ে আমার ঠিকঠাক পোষাচ্ছে না আর কি, তো আমি খুন্তি দিয়ে ভালো করে উল্টে দিতে পারছি, এই জন্য খুন্তি ইউজ করলাম এখন। তো বন্ধুরা এভাবে সবগুলো আমার উল্টানো হয়ে গেল। আর এখন যে মশলা একটু ছিল সেই মশলাগুলো এই এখন দিয়ে দিচ্ছি। উল্টানোর কিছু সময় পরে এই মশলাগুলো অ্যাড করবেন, তা না হলে প্রথম দিকে দিলে কিন্তু এই চিকেনগুলো ভালো ফ্রাই হবে না। উপরন্তু কী হবে, মশলাগুলো আগের থেকে একেবারে পুড়ে যাবে আর এই চিকেন ভালো করে ফ্রাই হবে না, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। যখন দেখবেন 2 পিঠ প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে তখনই এই মশলাগুলো দিয়ে এরকম করে ঝুরঝুরে করে স্মোকি করে ভেজে নেবেন, তাহলেই সুন্দর ফ্লেভারটা আসবে। তো এগুলো ভাজা কমপ্লিট, আর এদিকে এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা কমপ্লিট বন্ধুরা। এখন আমি কড়াটা থেকে চিকেন উঠিয়ে নিয়ে পরিষ্কার করে তার ভিতরে ব্লেন্ড করা মশলা সব ঢেলে দিলাম। আর ব্লেন্ডারের যে জাগটা সেটা একটু ধুয়ে জল অ্যাড করে দিলাম এর সাথে, দিয়ে এখন নাড়াচাড়া করে এখানে 5 থেকে 7 মিনিট লাগবে এটা রান্না করতে। তবে এখনও কিছু প্রসেসিং বাকি আছে, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝবেন। তো এখন এর সাথে আমি কিছু হুইপিং ক্রিম অ্যাড করব, আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন। এখানে আমি প্রায় হাফ কাপের একটু বেশি দিয়েছি। ক্রিমটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে, আর বাটার চিকেনে অবশ্যই ক্রিম ইউজ করবেন, তা না হলে কিন্তু বাটার চিকেন হবে না। তবে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন, আবার হুইপিং ক্রিমও ইউজ করতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই করবেন। তো ক্রিমটা ভালো করে মিশিয়ে এপিট ওপিট উল্টে একটু নেড়ে চেড়ে দিলাম, আর এখন ফুটে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আস্তে আস্তে কিন্তু এটা একদম লোভনীয় হয়ে উঠছে। এখন আমি বন্ধুরা দিয়ে দিচ্ছি চিনি 2 চা চামচ, আমি আমার স্বাদ অনুসারে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। যেহেতু এখানে টমেটো দেওয়া আছে সেই জন্য এখানে কিন্তু একটু চিনি দেওয়া লাগবে, তাহলে টেস্টের যে ব্যালেন্সটা সেটা এসে যাবে। এখন এর সাথে আমি অ্যাড করব বন্ধুরা বাটার। তবে বাটার যে যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। 2 চা চামচ বাটার আমি দিয়ে দিলাম, আর এখন এগুলো এর সাথে মিশিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর একটু ঝোল উঠিয়ে আমি চেক করে দেখছি যে লবণটা আমার স্বাদ অনুসারে হলো কিনা। তো এখন বাটারটা খুব ভালো করে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি ঘুটে ঘুটে। এখন বন্ধুরা যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে কিন্তু 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চিকেনের ভিতরে মশলার ফ্লেভার এবং মশলার ভিতরে চিকেনের ফ্লেভার অ্যাড হবে না। তো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি আমি।
আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার মনে হয়েছিল যে একটু এখানে লবণ কম আছে, সেজন্য একটু লবণ অ্যাড করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং এটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা হয়ে গিয়েছে। তো এটা এখন আমি নামিয়ে নিব বন্ধুরা। আর এটা দেখতে যা ভালো লাগছে না বন্ধুরা, আহা! এটা খেয়ে সবাই খুব ভালো বলছিল। আপনারাও ট্রাই করবেন, আপনাদেরটা কেমন হয়। আর উপর দিয়ে আমি জাস্ট ডেকোরেশনের জন্য একটু হুইপিং ক্রিম ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে সুন্দর লাগে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদেরটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।